হ্যালো বন্ধুরা, হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম মিলন। তো আজ যে ওষুধটির রিভিউ করব, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে অ্যাড্রিল। এটি একটি সিরাপ জাতীয় ওষুধ, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে আসলে এই অ্যাড্রিল এই সিরাপটির কার্যকারিতা কী, অর্থাৎ এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে নাকের প্রদাহ দূর করে। অর্থাৎ যে সকল রোগীদের নাকের প্রদাহ সৃষ্টি হয় সেই প্রদাহ দূর করতে এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে চোখ ও নাকের পানি ঝরা বা সর্দি দূর করে। যে সকল মানুষদের নাক দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরে এবং সর্দি হয়, সেগুলো দূর করতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে চোখ লাল হয়ে যে প্রদাহের সৃষ্টি হয় সেটি দূর করতেও এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ যে সকল রোগীদের চোখ অনেক লাল হয়ে যায় এবং ফলে প্রদাহ সৃষ্টি হয়, সেগুলো দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে কোনো কিছু খেলে বা কোনো কিছুর ছোঁয়া লাগার পরে যে আর্টিকেরিয়া বা অ্যালার্জির সৃষ্টি হয় শরীরে, সেই আর্টিকেরিয়া বা অ্যালার্জি দূর করতেও কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে বমি বমি ভাব দূর করে। যে সকল রোগীদের বমি বমি ভাব হয় সেই বমি বমি ভাব দূর করতেও এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। ছয় নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ভ্রমণজনিত পীড়া দূর করে। অর্থাৎ যে সকল রোগীরা কোনো জায়গাতে ভ্রমণ করার পরে তাদের বিভিন্ন শারীরিক যে পীড়া সৃষ্টি হয় সেটি দূর করতেও এই ওষুধটি কার্যকরী ভূমিকা পালন করে। এবং শেষ যে কাজটি করে সেটি হচ্ছে ঠান্ডা ও কাশি দূর করে। যে সকল রোগীদের যে এখন যেমন শীতকাল, এই শীতের টাইমে বিশেষ করে প্রায় রোগীদের সর্দি, কাশি, ঠান্ডা এগুলো কিন্তু লেগেই থাকে। এই ঠান্ডা কাশি দূর করতেও কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা হচ্ছে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটির সেবনবিধি কি সেটা আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির অ্যাড্রিল এই সিরাপটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 12 বছরের উপরে বা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন 2 থেকে 3 চামচ সিরাপ দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। এবং যাদের বয়স 6 বছর থেকে 12 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে প্রতিদিন 1 থেকে 2 চামচ সিরাপ দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। এবং যাদের বয়স 1 থেকে 6 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে প্রতিদিন হাফ থেকে 1 চামচ সিরাপ দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। সাধারণত এই ওষুধটির সেবন বিধি বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তো অ্যাড্রিল এই সিরাপটির প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো প্রতিটা ওষুধেরই সাধারণ কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ওষুধটিরও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ধরুন মাথা ঝিমঝিম করা, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব ইত্যাদি। সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটি কোন কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তো বিশেষ করে যারা গাড়ি চালায় এবং ভারী যানবাহন চালায় তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এই ওষুধটি। এবার আসুন যে আসলে ওষুধটি কোনো গর্ভবতী মায়েরা বা স্তন্যদানকারী মায়েরা সেবন করতে পারবে কি না। তো গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সেবন না করাই ভালো, তবে যদি খুবই প্রয়োজনীয় পড়ে যায় বা খুবই সমস্যার জন্য এই ওষুধটি সেবন করা যদি খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন হয়ে যায়, সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটি পাবেন কোথায় আর দাম কত। তো এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 100 মিলি একটি অ্যাড্রিল সিরাপের দাম বা মূল্য মাত্র 40 টাকা। তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা প্রতিটা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।